ᱫᱤᱱᱟᱹᱢ ᱠᱷᱚᱵᱚᱨ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ᱾ ᱟᱥᱚᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱟᱨ ᱫᱤᱱᱟᱹᱢ ᱫᱤᱱ ᱫᱤᱱᱟᱹᱢ ᱠᱷᱚᱵᱚᱨ ᱯᱮ ᱧᱮᱞᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱫᱤᱱᱟᱹᱢ ᱠᱷᱚᱵᱚᱨ ᱤᱭᱩᱴᱩᱵᱽ ᱪᱮᱱᱮᱞ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱠᱟᱛᱮ ᱥᱟᱯᱳᱨᱴ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱡᱮᱢᱚᱱ ᱠᱷᱟᱱ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ᱾ ᱱᱤᱛ ᱡᱮᱜᱮᱛ ᱡᱟᱠᱟᱛ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱴᱚᱴᱷᱟ ᱨᱮᱜᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱮᱲᱮ ᱵᱷᱩᱲᱩᱡ ᱟᱨ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱧᱟᱢ ᱦᱚᱪᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱠᱷᱨᱤᱥᱴᱟᱱ ᱫᱷᱚᱨᱚᱢ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱦᱚᱪᱚᱭᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱱᱤᱛ ᱚᱱᱠᱟᱜᱮ ᱵᱟᱝᱞᱟᱫᱮᱥ ᱨᱮᱱ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱯᱚᱱ ᱜᱮ ᱠᱷᱨᱤᱥᱴᱟᱱ ᱫᱷᱚᱨᱢᱚ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱪᱟᱹᱠᱨᱤ ᱵᱟᱹᱠᱨᱤ ᱟᱨ ᱮᱴᱟᱜ ᱮᱴᱟᱜᱟᱜ ᱞᱚᱵᱽ ᱞᱟᱞᱚᱪ ᱫᱮᱠᱷᱟᱣ ᱠᱟᱛᱮ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱩᱱᱠᱩ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱠᱷᱨᱤᱥᱴᱟᱱ ᱫᱷᱚᱨᱢᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱱᱮ ᱦᱟᱹᱵᱤᱡ ᱛᱮ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱪᱮᱫ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱥᱮ ᱪᱟᱹᱠᱨᱤ ᱵᱟᱹᱠᱨᱤ ᱵᱟᱝ ᱠᱚ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱱᱤᱛ ᱩᱱᱠᱩ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱯᱚᱱ ᱟᱨᱦᱚᱸ ᱵᱟᱝᱞᱟᱫᱮᱥ ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱨᱱᱟ ᱜᱟᱶᱛᱟᱣᱟᱜ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱟᱠᱚᱣᱟᱜ ᱥᱟᱱᱛᱟᱲ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱮᱠᱚ ᱦᱮᱡ ᱨᱩᱣᱟᱹᱲ ᱮᱱᱟ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱩᱱᱠᱩ ᱜᱟᱶᱛᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱨᱱᱟ ᱫᱷᱚᱨᱚᱢ ᱵᱟᱹᱜᱤ ᱠᱟᱛᱮ ᱠᱷᱨᱤᱥᱴᱟᱱ ᱫᱷᱚᱨᱢᱚ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱞᱮᱫᱟ, ᱩᱱᱠᱩ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱟᱠᱚᱣᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾ হ্যাঁ, আমার নাম বিমল টুডু, আমার ভাই গোপেশ টুডু এবং কি আমার তার ছোট ভাই, তার ছোট উকিল সুশীল টুডু, আমার স্ত্রী মারিয়া মুর্মু। আমরা গ্রামের নাম উত্তর বিশ্বনাথপুর, আমাদের 10 নং পুনট্টি ইউনিয়ন, চিরিরবন্দর উপজেলা, জেলা দিনাজপুর। আমরা সারি সারনা গাঁওতা থেকে আমরা মানে অনেক লোভের কারণে এবং কি অনেক মানে শিক্ষার ক্ষেত্রে আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে, মানে ভালো শিক্ষা শিক্ষিত করবেন এবং কি চিকিৎসা ক্ষেত্রে অনেক সহায়তা দিবেন। আমরা সেরকম সুযোগ সুবিধা পাইনি। এবং কি যখন আমি চিন্তা করলাম যে আমার ভুল, হ্যাঁ, আমি খ্রিস্টান ধর্মে গেছিলাম। হ্যাঁ, তারা খ্রিস্টান ধর্মেরা আমাদের যখন ওরা আমাদেরকে একবারে যখন দেয়, আমাদেরকে বুঝায় যে আপনারা খ্রিস্টান ধর্মে আসলে আপনার ধর্ম তো নাই, আপনারা খ্রিস্টান ধর্মে আসলে তাহলে আপনারা ভালো শিক্ষা পাবেন, ভালো চিকিৎসা পাবেন, আমরা অনেক বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করব, এরকম। তা এখন আমি দেখতেছি কোনো সহযোগিতা পাচ্ছি না। এবং কি আমি তখন আবার নিজের বিবেকে নিজে চিন্তা করলাম যে আমি কোনো লোভের কারণে গেছি, আমি লোভে একজন পাপী, মানে লোভে পাপ এবং পাপে মৃত্যু হয়। যে আমি নিজে তখন আমি ব্যাকগ্রাউন্ডে চিন্তা করলাম যে আমার ধর্মে আমি ছেড়ে গেছি, আমার বাড়ি ছেড়ে, আমার মনে করেন আমার বাড়ি ছেড়েই চলে গেছি আমি আরেকটা বাড়িতে। তা এইটা আমার শেষ বক্তব্য। তা আমি আমার মতন ভাইয়েরা আরও আসুক। এই সমাজে যারা ভুল করে গেছেন, তারা আমার এই সমাজে ফিরে আসুক, আদিবাসী সমাজের মানুষেরা। সান্তাল সারি সারনা ধর্মে, তারা এই ধর্মে চলে আসুক, সারি সারনা ধর্মে চলে আসুক। হ্যাঁ, তারা খ্রিস্টানরা অনেক ধর্ম, মানে, বিভ্রান্তভাবে আমাদের, মানে, সারি সারনা গাঁওতার সাঁওতালদেরকে তারা খ্রিস্টানরা অনেকভাবে বিভ্রান্তভাবে বুঝিয়ে তারা তাদের ধর্মে নিয়ে যেতে, মানে, সহযোগিতা করতেছে এবং তারা আশ্বাস দিচ্ছে, অনেক লভ্যাংশ দেখাচ্ছে। তা আমি এটা আমাদের সারি সারনা ধর্মের যেটা সাঁওতাল ধর্মের ছাত্র, মানে, মানুষেরা এইরকম যেন না করে এবং তারা নিজে যেন, আমি যেমন বুঝলাম আমার ধর্মে, আমি যেরকম বুঝলাম, সেরকম তারাও যেন বুঝে এই যে সারি সারনা ধর্মে তারা ফিরে আসুক।